ଚଢ଼େଇ ଥିଲା ଜଙ୍ଗଲ ଭିତରେ ଭାରି ସୁନ୍ଦର ଆଉ ସେ ତା ସୁନ୍ଦରତା ପାଇଁ ସବୁବେଳେ ନିଜକୁ ବଡ଼ ବୋଲି ମନେ କରୁଥିଲା ସବୁବେଳେ ସେ ଆଇନା ଆଗରେ ବସି ସଜ ହେଉଥିଲା ଆଉ ମନେ ମନେ ଭାରି ଖୁସି ହେଉଥିଲା ସେହି ଜଙ୍ଗଲରେ ଲୁସି ପାରା ଆଉ ଟୁନି ଚଢ଼େଇ ବି ରହୁଥିଲେ ସେମାନେ କିନ୍ତୁ ପୁରା ସାଧା ସିଧା ଥିଲେ ଥରେ ସେମାନେ তা মিনু ঘরক আসলে আরে মিনু তু দিদিন হলি আম পাখ কু খেলা কিনু নি আউ লুসি দেখুচ তো কেমি কা খরা কলা আরার মি খেলা যাবি ভাবুছো তো মো মুহর অবস্থা কম হব তুমে মানে মতো যেতবেস করব মো ঘর কুপাই আসব আমি এইটি কথা হইকি টাইম পাস করা মতো কিন্তু বাহারু খেলে ডাকিবনি তু এত ফুলেই হা আল্প দিন পরে হলি সেতবে দেখবা তো মুহকে তুই কেমি লুচাইবু আরে বাপরে সে রঙরে যেমিকা মিশিব সে রঙ কি খেলেব মু জমার বি মতো রঙ খেলা তুমি মানে ডাকিবনি হলে মিনু তু রঙর কেমিকা কু ডরিকি মুহে লগাইব মনে করু আ মুহে মেকপ লগাও সেত কেমিকা মিশিছি তুই জুত ভাবি দেখিলু তো মুহর অবস্থা তাহলে কম হব আরে হো সঙ্গ এ কথা কুকে ভাবিনি থ্যাঙ্ক ইউ সাগ তুম আখি ফেটাই দেু মুহরে মেকপ লগাই আরে ছাড় সে কথা কু সব ভুলে যাও হোলি তো বর্ষক গোটিয়ে দিন সে গোটিয়ে দিন রঙরে হোলি খেলে দে তোম জব চল কাু দোকান কু যা আঙ্গ কি আনবা ତାପରେ ସମସ୍ତେ ମିଶିକି କାଳୁକାଉର ରଙ୍ଗ ଦୋକାନକୁ ଯିବାକୁ ବାହାରି ପଡ଼ନ୍ତି କାଳୁକାଉ ଆଉ ରାନୁ କାଉ ଜଙ୍ଗଲର ମଝିରେ ଏକ ରଙ୍ଗ ଦୋକାନଟିଏ ଖୋଲିଥାନ୍ତି ଆରେ କାଳୁ ଏଥର ଯେମିତି ଆରଥରଠୁ ଦୁଇ ଗୁଣା ଲାଭ କରିବା ସେ ରଙ୍ଗରେ ସବୁ ଭଲ କରି କେମିକାଲ ମିଶାଇ ଦେଇଛ ତ ହଁ ରାନୁ ମୁଁ ସବୁଥିରେ ଅଧିକା କରିକି କେମିକାଲ ମିଶାଇ ଦେଇଛି ଆମେ ତ ଏଥର ବହୁତ ଲାଭ କରିବା ଦେଖ ରାନୁ ରଙ୍ଗକୁ ଡବଲ ରେଟ୍ରେ ବିକିବା ଆଉ ରଙ୍ଗ ପଇସା ଯିଏ କାଟିକି ଥିବ ତାଠାରୁ ପିଚକାରେ ଡବଲ ଟଙ୍କା ନେଇଯିବା ଆମର ହିସାବ ବରାବର ହେଇଯିବ ଏମିତି ସେ ସ୍ୱାମୀ ସ୍ତ୍ରୀ କଥା ହେଉଥାନ୍ତି ତୁନି ଚଢ଼େଇ ମିନୁ ଚଢ଼େଇ ଆଉ ଲୁସି ପାରା ଆସିକି ସେମାନଙ୍କ ପାଖରେ ପହଞ୍ଚନ୍ତି ଆରେ ଆରେ ତମେମାନେ ଆସିଗ ମୁଁ ତମମାନଙ୍କୁ ଅପେକ୍ଷା କରିଥିଲି ଭାବୁଥିଲି ଏମାନେ ମୋ ପାଖକୁ ରଙ୍ଗ କିଣିବାକୁ ଆସୁନାହାନ୍ତି କାହିଁକି ଆରେ କାଳୁ ଭାଇ ଆଗ କୁହ ଏଥର ତମେ ଏ ରଙ୍ଗରେ କେମିକାଲ ମିଶାଇ ନାହା ତ ଆରେ ନା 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 ପାର୍ବଳ ନା କ'ଣ କେମିକାଲ ମିଶେଇନି ତମେ କିଣିକି ନିଅ ତାପରେ ଜାଣିପାରିବ ଆରେ ଟୁନି ଆଉ ଲୁସି ମୁଁ ତମ ମନି ପର୍ସ ଆଣିବାକୁ ଭୁଲିଗଲି ଗୋଟିଏ କାମ କରିବା ଟୁନି ତୁ ଏଇଠି ଥା ଆମେ ଲୁସିର ମୋର ଯାଇକି ମୋ ଘରୁ ପର୍ସ ନେଇକି ଆସୁଛୁ ତାପରେ ଲୁସି ଆଉ ମିନୁ ଚଢ଼େଇ ପର୍ସ ଆଣିବାକୁ ଚାଲିଯାଆନ୍ତି କିଛି ସମୟ ପରେ টু আছে কি সেইটি পচে আরে কালিয়া ভুয়া কালু তুম মো পুকুর কি কেমিকা মিশা রঙু সে হাতরে দেখিব দেখব কণ কাল হাত কুন্ডাইওছি সে রঙর টঙ্া তু মতে রিটর্ন কর সবুক রঙ তোর দিনবি কিন্তু টঙ্কা রিটর্ণ করবি বেপার চালি তু কি মো বেপারের ষণ্ঠ পুরানা পড়াঠু এমান এমিতি কথা শুনে টুনি চড়াই সেটার পড়া মিটু শুয়া বি সে পড়া এ বদমাস মৃত্যু শুয়া কু এত বেড়ে আসবার লাগে টাকার রঙ কি সব বরবাদদেলা ইয়ে মানে আমি তো ঠকি যাই থে সে কালুকাউ বিষাক্ত কেমিকা মিশাই কি রঙ বিকু সেঠার কিবানি কালকে মেটুশুয়া আরপট জঙ্গলরে রঙ দোকান খোলিব আইটু রঙ কি আনবা এমি সেমানে কথা হই নিজ নিজর ঘর গলে পরদিন সকালু সেমানে সেগ হয়েকি টু শুয়া দোকান কু গলে আরে মিটু ভাই আমার রঙ আিচকারি দি হইনি তোমার পিচকারি মিটুয়া ভাল রঙ বিকুব জঙ্গলর সবু চড়াই মানে আসি তাপাখর রঙ নে যাতে হলে কালুকাউ আউ দোকান কুবি যাতে কালু শুছ আজ রাতে রে আমি গোটিয়ে করা পড়ব যেমিবিহলে সে মিঠু শুয়ার দোকান কু নে যেমি বেপার করছি আমি তো পুরো লজ্রে পড়ি যা ভাবি জঙ্গলর আপর গোটি দোকান আর সে দোকানের ভালো বিক্রি হব হলে সে গোটি দোকান খোলিকি বসি পড়া আরে রানু তমে জমার বি চিন্তা করি আগ রাতে হও তুমি কেকি এমি হ সেই জনতি হওয়া সেটি অপেক্ষা করে রহতি যেমি রাতে হুয়ে সে জন যায় কি শুয়ার দোকান পাখারে পচি পড়তি কালু আজ কি এ মিটু শুয়ার দোকান কু দেবা। তার সবু জিনিস জলি যাব আউ কিছু বাট পাইকি সবু চড়াই মানে কি আমো দোকানৰ রু রঙ্গা আউ কিনবে এমিতি কথা হই সে দুই জন মিট্টু সুয়ার দোকান কো নিয়া লাগাইবা যাওতিলে সে মানে জানি নতিলে মিট্টু সুয়ার দোকান পাখ দে লাইন তার যাইছি বলি হঠাৎ সে দুই জন সে তারে ধক্কা হয়ে গলে ଆଉ ସେଥିପାଇଁ ତାଙ୍କ ଦେହରେ କରେଣ୍ଟ ଲାଗିଗଲା ଆଉ ସେମାନେ ତଳେ ପଡ଼ି ଜଳିକି ମରିଗଲେ କିଛି ସମୟ ପରେ ରାତି ପାଇଁ ସକାଳ ହୁଏ ସକାଳୁ ସକାଳୁ ମିଟୁଶୁଆ ଦୋକାନ ଖୋଲିବାକୁ ଆସେ ସେ କାଳୁକାଳୁ ଆଉ ରାନୁ କାଉକୁ ସେଠି ପଡ଼ିଥିବାର ଦେଖି ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ହୁଏ ଆରେ କାଳୁ ଆଉ ରାନୁ ତମର ଏମିତି ଅବସ୍ଥା କେମିତି ହେଲା সেতক টুনি চড়াই আসি মিটু শুয়া পাখে আরে মিটু ভাই এমানে তোম দোকান নিয় লগাই আসিলে লাগুছে করে লাগে এমনি জলি যাই নিজে এমান কথা শুনেছি যে পর ক্ষতি করা সেকর হি ক্ষতি হয়ে থাকে ছাড় সে কথা তুমি চাল সেপটে ସମସ୍ତେ ରଙ୍ଗ ଖେଳ ଆରମ୍ଭ କଲେଣି ବିଚରା ରାନୁକାଉ ଆଉ କାଳୁକାଉ ନିଜର କୁବୁଦ୍ଧି ପାଇଁ ନିଜ ନିଜର ଜୀବନ ହରାନ୍ତି ଆଉ ସେପଟେ ଜଙ୍ଗଲର ସବୁ ଚଢ଼େଇମାନେ ମିଶି ଧୂମ୍ଧାମ୍ରେ ହୋଲି ପାଳନ କରନ୍ତି ହାପି ହୋଲି ସାଙ୍ଗମାନେ ଯଦି ଆମର ଏହି କପଡ଼ା ତୁମକୁ ଭଲ ଲାଗିଥିବ ତାହେଲେ ଆମ ଚ୍ୟାନେଲକୁ ଗୋଟିଏ ଲାଇକ୍ କରି ସବସ୍କ୍ରାଇବ୍ କରିଦେବେ